আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনিক্যাল থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। যে সকল ইউজারদের বাজেট 30,000 টাকার আশেপাশে ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, গেমিং এবং ভিডিও নিয়ে কাজ করবেন, তাদের জন্য আমার এই অফারটা খুবই হেল্পফুল হবে। এই পিসিটা দিয়ে আপনাদের সব কাজ করতে হবেন, খুব ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে সাজিয়ে Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। নিশ্চয়ই আপনারা অনেক পছন্দ করবেন। যারা 29,500 টাকা দিয়ে Ryzen 5 5600G এই প্রসেসরে যেটা পিসি বিল্ড করতে চান, চাইলে আমার সাথে যোগাযোগ করে পুরো পিসিটা নিতে পারেন। আর এই Ryzen 5 5600G এই প্রসেসরের সাথে অন্য কী কম্পোনেন্ট রেখেছি আজকে চলুন দেখুন। বন্ধুরা, বেশ কিছুদিন হলো যে এই প্রসেসটা দিয়ে আপনাদের সামনে অফারটা আমি নিয়ে আসিনি। নিশ্চয়ই একটা কারণ ছিল। কারণটা হচ্ছে বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল ছিল না, দামটা অনেক বেড়ে গিয়েছিল, অলমোস্ট 13,000 টাকার উপরে এই প্রসেসরের দামটা চলে গিয়েছিল। বাট এখন আজকে থেকে সাপ্লাই আবার অ্যাভেলেবেল হয়েছে, কিছু প্রোডাক্ট বাজারে এসেছে, দামটা আবার কিছুটা স্থিতিশীল হয়েছে। সেই জন্য সব কিছু চিন্তা করে আপনাদের কথা বিবেচনা করে যাতে আমরা কম বাজারের মধ্যে কম প্রাইসের মধ্যে Ryzen 5 5600G প্রসেসরটা পেয়ে যান, তাদের জন্য অফারটা নিয়ে আসছি। Ryzen 5 5600G সিসকো 1290 ক্যাশমি রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। যেহেতু অলওয়েজ বলে থেকে প্রসেসর কখনই নকল হয় না, অলওয়েজ অরিজিনাল হয়, পারফরমেন্স অনেক ভালো এবং দামটা আগের তুলনায় কিছুটা কমেছে। সব কিছু চিন্তা করে Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি MSI ব্র্যান্ডের, MSI A520MF Pro এই মডেলের মাইক্রো সেটের মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। একটা M.2 স্লট, দুইটা RAM স্লট, HDMI এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। 370 থাকবে এবং অরিজিনাল অফিসিয়াল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। যারা একটা অরিজিনাল মাদারবোর্ড দিয়ে 520 চিপসেটের Ryzen 5 5600G পিসি বিল্ড করতে চান, MSI এই মাদারবোর্ডটা এটা ভালো পছন্দ হবে। আর সবার কথা বিবেচনা করে এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা RAM দিয়েছি, PNI ব্র্যান্ডের, PNI অ্যাক্সেলেটেড 8GB 3200 MHz গেমিং র্যাম পুরো পিসি অফারে রেখেছি। ল্যাপটপটি থাকবে। র্যামের দামটা আগের তুলনায় ডে বাই ডে অনেকটাই কমেছে। আপনাদের বাজারের মধ্যে আপনি এই র্যামটা পেয়ে যাবেন, সবাই অনেক পছন্দ করেন। আর আপনাদের পছন্দ মতো PNI অ্যাক্সেলেটেড 8GB 3200 MHz গেমিং র্যামটাই পিসি বিল্ডে রেখেছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছি, HP ব্র্যান্ডের HP ES900 এই মডেলের 250GB একটা NVMe এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। 370 থাকবে, গ্লোবাল ভার্সন NVMe হবে, পারফরমেন্স অনেক ভালো, বাজেট কম, এই জন্য আমি 250GB ES900 আপনাদের জন্য এই পিসি বিল্ডে পছন্দ করেছি। NVMe এর পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। ইদানিং আমি প্রচুর রিভিউ দিচ্ছি এই পাওয়ার সাপ্লাই দিয়ে এবং অনেক পিসি বিল্ড করছি, যেহেতু পারফরমেন্স ভালো, ইউজাররা পছন্দ করেন। আর সেই জন্য আমি ভেলোডপের 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। রিয়াল 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো। এবং যারা 15 থেকে 1600 টাকার মধ্যে একটা ভালো মানের 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই চান, ভেলোডপের এই পাওয়ার সাপ্লাইটা আদর্শ পছন্দ হবে। আর সব কিছু চিন্তা করে এই পাওয়ার সাপ্লাই পিসি বিল্ডে রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, গেম পাওয়ার ব্র্যান্ডের, গেম পাওয়ারের R02 এই মডেলের মিড টাওয়ারের একটা কম্পিউটার কেস পুরো অফারে রেখেছি। সামনে গ্লাস, সাইডের টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং খুবই সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে। এবং যারা RGB চেঞ্জিংয়ের পাশাপাশি কম্পিউটারে এই কেস ফ্যানগুলো বন্ধ করে রাখার প্রয়োজন বোধ করেন, যে আপনারা চাইলে এই কম্পিউটার কেস ফ্যানগুলো বন্ধ করে রাখতে চান, তারা এই গেম পাওয়ারের R02 এই কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে পারেন। এই ফ্যাসিলিটিসটা আপনারা এই কম্পিউটার কেসে পেয়ে যাবেন এবং কম বাজারের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা আমার কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক আছে। বন্ধুরা, 29,500 টাকা দিয়ে Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। এবং এই বাজারের মধ্যে যারা একটা পিসি বিল্ড করতে চান, সব ধরনের কাজ করার জন্য চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে 4, সুভাষ কাছে বলুন নিউফোর্ট, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার, মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ারও করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।